বর্তমানে সারা বাংলাদেশের কেমন অবস্থা চলছে? প্রতিদিন নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আকাশ নিউজ ইউটিউব চ্যানেল। তো প্রতিবারের মতো আজকে আরও একটা ওয়েদার আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। জানিয়ে দেবো এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন, কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, আগামীতে কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। সো বন্ধুরা, এই মুহূর্তে দেশের দক্ষিণ ভাগে অনেক জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা আপনাদেরকে দুপুরে আপডেট দিয়েছিলাম দেশের দক্ষিণ ভাগে অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আজ 15 তারিখ, আর এই মুহূর্তে 5টা 30 এই সময়ের মধ্যে আপনাদেরকে আপডেট দিচ্ছি আমরা। তো দেশের দক্ষিণ ভাগে অনেক জায়গায় ক্ষুদ্রভাবে বৃষ্টির সম্ভাবনা হয়ে গেছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দেশের দক্ষিণ ভাগে কুতুবদিয়া, চট্টগ্রাম, তারপর মহেশখালী, কক্সবাজার অনেক জায়গায় কিন্তু আকাশ একদম মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের বৃষ্টি কিন্তু হচ্ছে না, হালকা বৃষ্টিও কিন্তু এই মুহূর্তে কিন্তু হচ্ছে না। তারপর দেশের দক্ষিণ ভাগে আরও আমরা দেখতে পাচ্ছি কালাপাড়া বা চট্টগ্রাম সহ এবং বরিশাল, তারপর সুন্দরবনে অনেক জায়গায় কিন্তু আকাশ প্রচণ্ড পরিমাণ মেঘাচ্ছন্ন থাকলে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো ধরনের ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। তবে কয়েক জায়গায় স্থানীয়ভাবে বা কয়েকটি গ্রামের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আকাশ প্রচণ্ড পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যেও দেশের অনেক জায়গায় কিছুটা বৃষ্টি থাকলেও কিন্তু সব জায়গায় কিন্তু বৃষ্টি নেই, সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে না। তারপর দেশের মধ্যাঞ্চলে ঢাকাতে তেমন কোনো ধরনের বৃষ্টি নেই, আকাশ একদম মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তারপর বিভাগে কয়েক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর সিলেট বিভাগে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, ময়মনসিংহের অনেক জায়গায় কিন্তু এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু ময়মনসিংহের একটু পরে বৃষ্টি থেমে যাবে, বৃষ্টি তেমন ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই একটু পরে। তারপর আমরা বিবাড়ি বলতে গেলে গাইবান্ধার অনেক জায়গায় বলতে গেলে গাইবান্ধার পূর্ব পাশে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, রংপুরের পশ্চিম পাশে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর আমরা মালাদায় বা আমরা ভারতের মালাদার এক পাশে এই মুহূর্তে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আকাশটা প্রচণ্ড পরিমাণ মেঘাচ্ছন্ন। মেহেরপুর যদি আমরা আসি তাহলে মেহেরপুরে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশটা প্রচণ্ড পরিমাণ মেঘাচ্ছন্ন সম্ভাবনা থাকছে। রাজশাহীর অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর বাহিরে আমরা যদি কলকাতার দিকে আসি তাহলে কলকাতাও কিন্তু তেমন কোনো ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে না, তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ প্রচণ্ড পরিমাণ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই বললে চলে। যশোরের অনেক জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি না চড়ি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে গুড়ি। আগামী কয়েক ঘন্টার মধ্যে যশোরের হালকা বৃষ্টি থেমে যাবে, তেমন ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা নেই। তারপর আমরা দেখতে পাচ্ছি মাদারীপুরের কয়েক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই আগামী কয়েক ঘন্টার মধ্যে। সো বন্ধুরা, সারা বাংলাদেশ কিন্তু আকাশ একদম মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। সব জায়গায় কিন্তু এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে না, 2-1 জায়গায় ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু সারা বাংলাদেশ আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। সো বন্ধুরা, এরপরে যদি কোনো ধরনের নতুন আপডেট এসে থাকে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন আমাদের। তো আজকের ভিডিওটা যেটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।